এখন তোমাদের শোনানো হচ্ছে সত্যনারায়ণ পাঁচালী। সত্যনারায়ণ পাঁচালীটা ব্রাহ্মণ পাঠ করছে, তোমরা শুনতে থাকো। ফুল নিয়েছেন? মন দিয়ে শুনবেন। চৈব নরোত্তম দেবীং সরস্বতী ব্যাসং তত দয়মুদিরয়ে। ওম নমো সত্যনারায়ণায় নমঃ। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, প্রদান করেন কত দুঃখ ভাবি মনে। দয়াল হইয়া চিত্তে সত্যনারায়ণ, ফকিরে রূপ ধরি দিলা দর্শন। বিপ্ররে বলেন শুনো নিজ মহাশয়, কে দুরোদন করো বসিয়া ধরায়। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন বিপ্র ক্ষতি কি বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তিতাই। ফকির কহেন বিপ্র যাও নিজপুর, আমার ওর চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পূজিশিলা নারায়ণ, তা বিনা করিব কিমলেচ্ছ আচরণ। ফকির বলেন হাসি শুনো বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম হে কি হয়, তিলকে নাহিক দুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাক, শঙ্খচক্র গদা পদ্মে সবে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন বাবু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। গদুম সোয়াশের করিবে গুঁড়া, সুপারি সোয়া ঘণ্টা পান রম্ভা ছড়া। শর্করা সোয়াশের বা ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তিতে অর্চিবে। এই সব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে বুঝিবে বিপ্র পরম যতনে। সত্যপীঠ কহি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলি করিবে কনিপাত। প্রসাদ লইবে যত্ন এই তো বিধান, এত কহি নারায়ণ হন অন্তর্ধান। শুনি ভাবে গদ গদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষে নিমগন, শ্রীনি আদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহে অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাঠুরিয়াগণ, ভক্তি করি দ্বিজবরে জিজ্ঞাসে তখন। শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ শুনি হয় বড় ব্যস্ত। শ্রীনি আদি কইল তারা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখি হয় হিষ্টমন। জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলই জানিল, জানিয়া সাধু হৃদে ভক্তি জন্মিল। সাধু কয় প্রদুল নাই অন্য ধনে, কন্যা নাই কষ্টদায়ী চিন্তি মনে মনে। যদি মোর গৃহে এক জনমে তনয়া, পুজিব সত্যপীরে শ্রীনি অগ্রে দিয়া। এত কহি গেল চলি সাধু অঙ্গী করি, কালেতে জনমা কন্যা পরমা সুন্দরী। শ্রীনি দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপত্র দেখিয়া সাধু কন্যা বিবাহ দিল। কতকালে সাজাইয়া সাতখানি তরি, জামাতা লইয়া সাধু যায় তোরা করি। দক্ষিণ পাটনে ছিল রাজা কলানিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। দিবে সম্বাসিয়া তাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘটিল হরে শ্রীনি না দিয়া। রাজার ভান্ডারে যত ধনাদিনা ছিল, নিমিষে মধ্যে সাধু নৌকায় পূর্ণ হইল। চর মুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুরে লয়ে করায় পুরিল। রাজেশ কোটোয়াল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা দোহে প্রাণ পায়। কারাগারে বন্দী তারা থাকে দুইজন, কি কহি দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর বাজা আর তার সুতা, পথির বিলম্ব দেখি চিত্তে দুঃখ জুতা। সর্বস্ব হইল নষ্ট পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া রয়ে পরের গৃহেতে। একদিন সাধু সুতা বেড়াইতে গিয়া, আনন্দ বিপ্র ঘরে শ্রীনি দেখিয়া। বিশেষ জানিয়া তথ্য করিল মানে না, পিতাপতি উভে গৃহে আসে এ কামনা। তারপর গেল ঘরে সাধুর তনয়া, সত্যনারায়ণ তাহে জনমিল দয়া। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নে গণ নারায়ণ সেই নরবরে। শুনো শুনো হে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার স্নেহের জামাই, বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদাগরে, 10 গুণ ধন দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হইলে মোহন মূরতি, স্বপ্নেরই চমকিয়া উঠে না রেপতি। কতকালে উঠি রাজা সবার গোচর, আনাইল করা হইতে 2 সদাগর। বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্ট করি বিদায় করিল। 10 গুণ ধন লবি নায়া দিল ভরা, দেশে নে যাইতে সাধু করিল উত্তরা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাই জানে সত্যদেব করিলা মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকির রূপে দেখন বচন মধুর। ঘাটে বসে ভিক্ষা দিতে শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তব আমি ঘরে যাই,
কুশলে থাকো তুমি শুনো সাধু তাই সাধু কয়ে তোমার দিলে কি ফল হবে ক্ষমতা থাকিলে পরে কানি পরে রবে তুসো অঙ্গার মাত্র আছে মোর নাই চাও যদি দিতে পারি জানিবে তোমায় শুনি কিছু না বলিল সত্যনারায়ণ বসিয়া রইল ঘাটে মুদিয়া নয়ন কিছু দূর গিয়া হেরে শ্বশুর জামাই তুসো অঙ্গার বিনা নাই কিছু নাই সাধ নাই যত বস্তু সকল ইয়মনি শ্বশুর জামাই কান্দে ছিঁড়ে করো হানি দামদা কইলে চিনি তবে সদা করে এ ঘটনা ঘটে ভিক্ষা না দিয়ে ফকিরে সেজন সামান্য নেই বুঝি অনুমানে চলো চলো ধরি গিয়া তাহার চরণে এত শুনি সদাগর ভিড়াইল তরি কোন সেই ঘাটে যায় অতি তরা করি হেরিল ফকির তথা আছেন বসিয়া দুজনে পড়িল গিয়া পদেতে ধরিয়া অপরাধ ক্ষমভু কর হেবে দয়া নরদম হেরি দেহ চরণের ছায়া হাসিয়া ফকির বলে নাই গিয়া চড় পড়ার ভিখারি আমি পদে কেন ধরো কাঁদিতে কাঁদিতে তবে বলে দুইজন কুকর্ম করেছি ক্ষমা কর নারায়ণ মানিয়া শ্রীনি ভুল হয়েছে আমার অপরাধ হইয়াছে পদেতে তোমার কইলাম সতই বলি দাঁড়াইয়ে শ্বাসের স্বর্ণে শ্রীনি দিব গিয়ে সত্যনারায়ণ তবে সদয় হইল প্রণতি করিয়া সাধু তরিতে চড়িল ঐতল ঘাটে সাধু হইল কোলাহল সাধুর গৃহিণী সুধা শুনি কৌতূহল নৌকায় দপরিয়ত ঘরেতে লইয়া শ্রী কইলে সাধু পুলকে মজিয়া প্রসাদ জুড়ি দুই প্রাণী লইতে মাটিতে পেলে সাধুর নন্দিনী দেখি সত্যদেব তবে ক্রোধিত হইল যেমন সই নৌকায় চলিলে ডুবিল তাদের দেখি সাধু করে ঘোর উচ্চনাথ হায় হায় অকস্মাৎ হলো কি প্রমাদ শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে জননী না পারে তারে ধরিয়া রাখিতে হেন কালে দৈবামানি হইল আচম্বিত শ্রী পেলে সুধা কইল বিপরীত ইয়া শুনি সাধু সুধা তখনই উঠিয়া মাটি হইতে শ্রী দেব খাইলে চাটিয়া ভাসিল নৌকায় সহ সাধুর জামাই যত তো বাদ সব কিছু নড়ে নাই তরি যত বস্তু ভান্ডারতে আনি করিলে এক শ্বাসের সোনার শ্রেণী স্বপ্নে বলিলেন প্রভু শুনো সাধু কই আটাই সন্তুষ্ট আমি সর্বক্ষণ হই স্বপ্নে শুনি সদাগর পরম আনন্দ আটার শ্রেণী কইলে সাধু সদ আনন্দ একতা নীলকমে সবার আলয় ভক্তিতে বুঝিলে বাঞ্ছা অসুসিদ্ধ হয় গুণ কথা শুনিবে হয় এক মন বিমলা হইলে রুষ্ট সত্যনারায়ণ একজন শুনে কিংবা বুঝে নারায়ণ ছুঁইতে না পারে তারে কদাচ সমন শঙ্করাচার্যের মতো প্রবন্ধ প্রাচীন অতঃপর বলো সবে সত্য সনাতন কলির প্রথম তত্ত্ব ফকিরত্ব কায়া দ্বিতীয় দরিদ্র দিকে দিলে পদছায়া তৃতীয় জীবিত লোকে করিলে নিস্তার চতুর্থ উৎকট কষ্ট নষ্ট কাঠুরা খণ্ডজনে মাননে পঞ্চমে পরাৎপর সদানন্দ সাধুরে সংকটে দিয়ে লবর পাশরণে প্রতিফল বন্ধন বিশেষ ষষ্ঠ দুষ্ট হয়ে কষ্ট দূর করিল শেষ সপ্তম সাধনের পথে বিড়ম্বন অষ্টমে অবলার অহংকার বিমোচন কতটাই ঠাকুরালি করিয়া প্রচুর দরিদ্রের দুঃখ কষ্ট কত কইলা দূর পুত্র দিয়ে পুত্র দিলে ধনার্থীরে ধন দয়ার্থীরে সবাই সেবে তোমার চরণ তোমার যে পুজো তাও চতুর্বর্গ আগে কুবুদ্ধি বন্ধনী মুক্ত রোগী মুক্ত রোগে আপনি রচিল বাবু আপন কীর্তন মোর দোষ ক্ষমনা চরণে শরণ নাকে সন্তুষ্ট গায়কে সুস্বর আসর সহিত নারায়ণ দেহবর গ্রন্থ সাঙ্গ হইল রচিল দ্বিজ রাম সবে হরিধ্বনি কর মজুরা প্রণাম দিয়ে দাও বাবার পায়ে ফুলটা ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদং সুরেশ্বর মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর যৎপঠিত ময়া দেব পরিপূর্ণ ওম বুদ্ধাদি বুদ্ধ গোপ্তিত্বং গৃহানাত্মকিতং যম সিদ্ধির্ভবত মে দেব তৎপ্রসাদং সুরেশ্বর দিয়ে দাও মৃদুল ব্যানার্জি ফোন করেছিল। এই দাদা এই এখানে পড়ে গেল ফুলটা একটু দিয়ে দিন না বলো বলো ওই যে ফুলটা সাদা ফুলটা এই এই একটু ওই একটু চরণে দিয়ে দিন কি বলছে বলো ওনার পূজার সব কেনাকাটা তুমি করে যেতে পারবেন এই বলছে। ফোন লাগাবে ও বাকি ঠাকুরদের লাগাবে না এখানে রাখলাম আমরা ঠাকুর লাগিয়ে দিবে হ্যাঁ কালকে সকালে হলেও লাগিয়ে দিলে রাতে লাগাবো না সকালে লাগাবো এইগুলো সরানোর পরে সেদিকে যেতে পারবে তো দিয়ে লাগিয়ে দিবে রাতে লাগিয়ে দিবে বিষ্ণুরং এত সচন্দন তুলসী পত্রম আলিম মানগোত্রায়াম সুপ্রিয়া দাসী তব দ্বারাপত্যানাং সভাতৃবর্গানাং স্বজন পরিজন বর্গানাং সর্বাপ্রচ্ছন্তি পূর্বক এতৎ সচন্দন তুলসী পত্রং বিষ্ণবে নারায়ণ বহুরূপ পরমাত্মনে স্বয়ং নারায়ণ বিষ্ণবে বহুরূপ কৃষ্ণার্থমনে ভগবানের দিকে তাকিয়ে বলবে
ওং ওম নমো নমো নমস্তে নমস্তে বিশ্বরূপায় বিশ্বরূপায় শঙ্খচক্র শঙ্খচক্র ধরায় চ ধরায় চ পদ্মনাভায় পদ্মনাভায় দেবায় দেবায় ঋষিকেশ ঋষিকেশ পতয়ে নমঃ পতয়ে নমঃ এস পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি শ্রী সত্যনারায়ণ সত্যনারায়ণ শ্রীপাদুকাং পূজয়ামি নমঃ অমোঘং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং দৈত্যসূদনং ঋষিকেশং জগন্নাথং বাগীশং বরদায়কং এস পুষ্পাঞ্জলি শ্রী সত্যনারায়ণ শ্রীপাদুকাং পূজয়ামি নমঃ নমো গুণত্রয়ং গুণাতীতং গোবিন্দং গরুড়ধ্বজং জনার্দনং জনানন্দং জানকী বল্লভং জয়ং এস পুষ্পাঞ্জলি শ্রী সত্যনারায়ণ শ্রীপাদুকাং পূজয়ামি নমঃ দুর্গমে বিষমে ঘোরে শত্রুভি পরিপীড়িতে নিস্তারয়তু সর্বেষু মিথ্যানিষ্ঠ ভয়েষু চ এস পুষ্পাঞ্জলি শ্রী সত্যনারায়ণ শ্রীপাদুকাং পূজয়ামি নমঃ তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পিতং গৃহাণো সুন্মুখো ভূত্বা প্রসীদ পুরুষোত্তম এস পুষ্পাঞ্জলি শ্রী সত্যনারায়ণ শ্রীপাদুকাং পূজয়ামি। আশা করি বন্ধুরা সত্যনারায়ণ পাঁচালিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুল করো না। পূর্ণিমা দোল পূর্ণিমার পুজো